একটা গন্তব্য যে আমরা ট্রেন দিয়ে যাবো, আজকে শিওর ট্রেন দিয়ে যাবো। আর একটা দিন আমরা আজকে ঘুরবোই ঘুরবো মাস্ট। ভাই এটা তো ঠিক না ভাই, এটা ভাই ঠিক না। খেলেন Hello guys, what's up? It's me Pritom Saha. You watching another brand new vlogs on my YouTube channel guys. Welcome back to our another brand new vlogs on my YouTube channel guys. Guys, আজকে রাইট নাও আমরা যাব কলেজ বাঙ্ক দিতে। আর দেখেন আমরা সবাই কলেজের ড্রেস পরে নিছি। আমার সাথে আমার সকল টিমমেট বলতে না আমার কলেজের বন্ধুরা আছে সবাই এদিকে। সো তাদের নিয়ে আমরা এখন ঘুরতে যাব। তো আজকে বেসিক্যালি প্ল্যান ছিল না, কোনো প্রি প্ল্যান করা নাই, আসলে হঠাৎ করে সব কিছু হয়ে গেছে যে আমরা কলেজ থেকে বেরিয়েছি আর কলেজ থেকে বেরিয়ে তাড়াতাড়ি উঠে পড়েছি এবং ডাইরেক্ট মরিচাকান্দি চলেছি। তো দেখা যাক কোথায় যাওয়া যায়, আসলে নরসিংদী যাবো। হ্যালো এভরিওয়ান, আমি মুফাসসাল রানা। এখন আমরা আমাদের বন্ধুদের সাথে পরিচিত হব। আমার টক্সিক ফ্রেন্ড আবির হোসেন হিমেল, যে এগুলো টোট লাগাই দিবি, হচ্ছে সাজু বডি সাজু আর হচ্ছে কি বডি মুগু করে। আরে কি রে ভাই তোরা এরকম করছ করে? আইছে মুরগা উর্ফে মোবারক, আইছে ইমরান আরিফিন নীলয় যা, আর এ হচ্ছে গিয়া শেখাকর মনে কর ডিব্বা ইব্রাহিম বিন খলিল। আর আমি তো বললামই আমি মুফাসসাল। আর ক্যামেরাম্যান হিসেবে আছে আমাদের আপনাদের সোয়েব ব্লগার প্রীতম সাহা। ঠিক আছে, এরপর দেখতে থাকেন বাকি সবকিছু। আমরা এখন নরসিংদী যাচ্ছি আর বাকি সবকিছু তো আপনারা আজকে কিরকম মজা হবে। মজা ভাই আননোন, এটা বলা যাচ্ছে না কিরকম মজা হয়, এটা দেখা যাবে। হেই ইউটিউবার, হেই হোয়াটস আপ ব্রো। আরে আরেকটি কথা, এটা হচ্ছে আমাদের কি বন্ধুদের মধ্যে একটা ট্যুর, তো এখন অনেক কিছু আজে বাজে কথা হবে আর এগুলো আপনারা টুট হয়ে যাবে। হেই মিট উইথ পাত্রা হোয়াটস আপ ব্রো। পাত্রাস হাজবেন্ড। আমার ফেসটা একটু শো করে দে। এই যে এটা হচ্ছে আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি। আমরা এখন এসে পড়েছি নরসিংদী পাঁচসারামপুর থেকে স্পিড বোর্ডে এসেছি। আপনাদের যদি আমার সিনেমেটিক শটগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার কমেন্ট করে দেবেন যে কেমন হয়েছে। সো দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে অনেক বেশি এনজয় হবে, কারণ আমার সাথে আছে আমার সব বন্ধু। সো তাদেরকে তো আপনারা পরিচয় করে দিয়েছি। সো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন গাইস। তো ব্রোস কাহিনী যেটা হয়েছে, আমরা এখন যাচ্ছি নরসিংদী রেল স্টেশন ঘাট। এরপর দেখা যাক নরসিংদী রেল স্টেশন থেকে আমরা কোথায় যেতে পারি এবং আপনারা আমাদের সাথেই থাকুন কোথায় যাচ্ছি। আর এখানে রাস্তার কিছু ভিউ দেখবেন। তো আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আসলে একটা প্ল্যান আছে যে দূরে কোথাও চলে যাব, আসলে বাড়ি থেকে জানে না কেউ, কিছু জানে না আপনারা, কিন্তু এখন পর্যন্ত আমরা কেউ কিছু জানি না কোথায় যাইতেছি কোথায় কি না, এখনো শিওর হয় নাই কোনো কিছু। নট শিওর আমরা কোথায় যাচ্ছি। সো দেখতে একটা জায়গায় অন্তত আমরা যাব ইনশাআল্লাহ। আমাদের একটা গন্তব্য যে আমরা ট্রেন দিয়ে যাবো, আজকে শিওর ট্রেন দিয়ে যাবো। আর একটা দিন আমরা আজকে ঘুরবোই ঘুরবো মাস্ট। আমার ঘর থেকে আসলে কেউ কিছু জানে না যে কোথায় যাবো আমি কোথায় না যাবো। তো দেখতে থাকুন। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং আমাদের অনেক ভিড়টা সেই। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে,
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। চিটাগং যাবি? চিটাগং প্ল্যানিং চলতেছে এখন, চিটাগাং যাওয়ার প্ল্যান। এখন দেখা যাক কি হয়। চিটাগাংয়ের একটা প্ল্যানিং চলতেছে যে 2টা থেকে ট্রেন থেকে আসবে এখানে। এখন ওই চিটাগাংয়ে পৌঁছাবো নাকি রাত না হয়টায়, বাট নট শিওর। দেখা যাক কি করা যায়। তারপরে একদম সকালে না চিটাগং যাবি? হ্যাঁ, yes we are going to Chittagong. আরেকটি বিষয় খুব কষ্টের যেমন আজকে আমাদের সাথে আরো কয়েকজন আসার কথা ছিল, তার মধ্যে আলবিরিত একজন। সে খুব মানে আসার কথা ছিল, বাট হঠাৎ তার সকালে কিছু প্রবলেমের কারণে তার সবাই আমরা অনেক তাকে মিস করতেছি। তো আমরা গ্রুপ থেকে অনেক মিস করতেছি। তাই হোক, মানে কষ্ট হলে কী হবে? কি ভাই, এটা তো ঠিক না ভাই, এটা ভাই ঠিক না ভাই, এটা আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান। খুব বেশি না বোঝা আমার জীবনে কিছু বন্ধু নিয়ে, রাতের পরে দিন দিনের পরে রাত এই অভিযান। সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা। আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। কোনো ঘুড়ি আমরা এখন আছি বাচ্চুর হোটেলে। আমরা আজকে লাঞ্চটা আসলে নরসিংদীতে করবো, আর নরসিংদী বাচ্চুর হোটেল অনেক ফেমাস। আমরা ভাত খাবো সবাই, আর এখানে আমার সব বন্ধু বান্ধব আছে, আপনারা দেখুন সবাই আছে খাবো। তো আমরা খাইতে থাকি আর ব্লগটা কন্টিনিউ করতে থাকি। তো ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গাইস।
গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। Back guys and goodbye, Tata, have a nice guys.